হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু তাহিরাস কিচেন। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োজনীয় একটা ইলেকট্রনিক গ্যাজেটসের ভিডিও নিয়ে চলে এসেছি। যেটা চলছে ওটা হচ্ছে অটোমেটিক রোবট ভ্যাকুম ক্লিনার, মানে ঘরটা ঝাঁট এবং মোছার কাজটা এই রোবটটা করে দেয়। তো এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। আর আমি বাড়ির সমস্ত কাজ নিজে হাতে একাই সমস্ত কাজ করি, তো আর আমার দ্বারাই সব কাজটা করা একটু সম্ভব হচ্ছে না, সেই জন্য আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। এই ভ্যাকুম ক্লিনারটা খুবই দারুণ। মানে ঘর মুছে এবং ঝাঁট দেওয়ার কাজটা খুব দারুণভাবে করে দেয়। দেখতেই পাচ্ছেন, এই সোফার তলায় মানে যেখানে ঢোকার স্পেস পায় ঢুকে ঠিকঠাকভাবে কাজটা করে দেয়। তো আমি এটা অ্যামাজন থেকে পারচেস করেছি। দেখতেই পাচ্ছেন, এটা 15,000 টাকা নিয়েছে। এটা হচ্ছে এর চার্জার। এই যে চার্জারে চার্জ নিচ্ছে, এইভাবে চার্জারে চার্জ দেওয়া হয়। ও মানে ঠিকঠাক একাই মানে চার্জে বসে যায় যখন চার্জ শেষ হয়ে যায়। আর আপনাদের দেখাই, এটাই হচ্ছে এর মানে ডাস্টিং বক্স। ধুলোগুলো এর মধ্যে জমা হয়। আর এটাই হচ্ছে এর ওয়াটার ট্যাঙ্ক। এই ওয়াটার ট্যাঙ্ক আর ডাস্টিং বক্স একসঙ্গে সেট করা থাকে। আর এই যে এটা রাবারের একটা আছে, এখান থেকেই জলটা দেয়া হয়। তো জলটা দেয়া হচ্ছে। আপনারা চাইলে শুধু মানে ধুলোটাও পরিষ্কার করে নিতে পারেন। আর এটাই হচ্ছে মপিং প্যাড, মোছার জন্য যে প্যাডটা সেটা এইভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। আলাদা আলাদাভাবে কাজ করা যায়, মানে মোছাও করা যায়। তাহলে এই মপিং প্যাডটা খুলে দিতে হবে, আর শুধু ঝাঁট দিতে হলে শুধু ঝাঁট দেওয়াও যাবে। তো এভাবে আমি চালু করে দিলাম। নিচে যখন মানে যে ভিডিওটা ইন্ট্রোতে দেখিয়েছি ওটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, আর ওপরে এই যে চালালাম এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। তো এখানেও আমি এই রোবটটা চালিয়ে দিলাম। তো এটা ওয়াইফাই কানেকশানেও চলে। নিচে আমাদের ওয়াইফাই কানেকশান রয়েছে, সেই জন্য মোবাইলে এটা সেট করে অপারেট করা হয়। আর ওপরে যেহেতু ওয়াইফাই নেই, অত দূরে কানেকশানটা আসবে না, সেই জন্য আমি ডাইরেক্ট এটা এইভাবে চালু করে দিয়েছি হাত দিয়ে। দেখছেন কত সুন্দরভাবে ও ক্লিন করে দিচ্ছে। আমি একই সঙ্গে মোছা এবং ঝাড় দেওয়ার কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আলাদা আলাদাভাবেও করতে পারেন। ঝাড়টা প্রথমে দিয়ে নিতে পারেন, তারপরে মানে মোছার কাজটা করে দিতে পারেন। যদি শুধু ঝাড় দিতে চান তাহলে ওই যে মপিং প্যাডটা দেখিয়েছি ওটা খুলে দিতে হবে। অবশ্য কোম্পানি থেকে এসে অপারেট করার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাবে। যেসব জায়গায় ঢোকার প্লেস পাবে সেই সব জায়গায় ঢুকে কিন্তু এটা ক্লিন করে দেবে। খুবই দারুণ একটা ইলেকট্রনিক গ্যাজেটস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখুন এই শোকেসের তলাটায় ঠিকভাবে ঢুকে যাচ্ছে। দেখুন এখানে ঢোকার স্পেস আছে, সেই জন্য ঢুকে ঠিকঠাকভাবে আবার বেরিয়ে আসবে।